ছিল রাজা, আর এক ছিল রানী। রাজা ছিলেন সুবুদ্ধি রাজা, আর রানী ছিলেন সুধা সুন্দরী। রাজা-রানীর রাজ্য ছিল নদী, বন, পাহাড়ে ঘেরা, মৃত্যুর চারিদিকে সোনালি ধান, সবুজ অরণ্য, আর আকাশ ভরা পাখির গান। শুধু একটাই দুঃখ, রাজা-রানীর কোনো সন্তান ছিল না। রাজা প্রতিদিন সকালে সূর্যদেবকে প্রণাম করে প্রার্থনা করতেন, হে দেব, আমায় একটি সন্তান দাও, যে আমার রাজ্যের উত্তরাধিকার হবে। রানীও প্রতিদিন গঙ্গার ধারে ফুল ভাসিয়ে সন্তান প্রার্থনা করতেন। বছর কেটে গেল, কোনো ফল নেই। একদিন রাজা বনে শিকার করতে গিয়ে এক বৃদ্ধ সাধুর দেখা পেলেন। সাধু বললেন, রাজা, তুমি এত চিন্তিত কেন? রাজা মাথা নিচু করে বললেন, গুরুদেব, আমার সন্তান নেই। এই দুঃখে আমার জীবন শূন্য। সাধু কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, তুমি যদি আমার কথা মতো করো, তবে 1 বছরের মধ্যে তোমার কোল ভরবে। কিন্তু সাবধান, সন্তানের ভাগ্যে আছে আলো ও ছায়া, সুখ ও বিপদ। রাজা হাত জোট করে বললেন, গুরুদেব, আমি সব মেনে নেব। সাধু একটি ছোট সোনার কলসিতে জল দিলেন। এই জল রানীকে পান করাও পূর্ণিমার রাতে, কিন্তু কেউ যেন দেখে না। তোমার সন্তান হবে, তবে তাকে চাঁদের আলো থেকে রক্ষা করো প্রথম 12 বছর। রাজা ফিরে এসে রানীকে সব বললেন। পূর্ণিমার রাতে রানী সেই জল পান করলেন। 9 মাস পরে রানীর কোল ভরল, জন্ম নিল এক কন্যা, যেন আকাশ থেকে চাঁদের টুকরো নেমে এসেছে। রাজা নাম রাখলেন চন্দ্রিকা। চন্দ্রিকা বড় হতে লাগল, তার হাসিতে যেন আলো পড়ে, আর তার চোখে যেন তারা খেলে। কিন্তু রাজা ও রানী সবসময় পর্দা টেনে রাখতেন, যেন চাঁদের আলো গায়ে না লাগে। রাজপ্রাসাদে নিষেধ ছিল, চাঁদের আলো চন্দ্রিকার গায়ে পড়বে না। সবাই ভাবত, এ কেমন আজব নিয়ম। কিন্তু রাজা কাউকে কিছু বলতেন না। একদিন, যখন চন্দ্রিকার বয়স 12 হতে চলেছে, তখন রাজ্যে উৎসবের দিন। দুর্গোৎসব চলছে, সবাই আনন্দে মেতে। রাজারানীও ব্যস্ত। সেই রাতে চন্দ্রিকা জানালার পাশে দাঁড়িয়ে প্রথমবার দেখল পূর্ণিমার চাঁদ। চাঁদের আলো জানালা পেরিয়ে তার মুখে পড়ল। হঠাৎ সে শুনল এক মিষ্টি ডাক, চন্দ্রিকা, চন্দ্রিকা, আমি তোর মা চাঁদ, তুই আমার আলো। চন্দ্রিকা অবাক হয়ে তাকিয়ে দেখে, চাঁদের মধ্য থেকে এক সাদা রূপসী নারী তাকে হাত বাড়িয়ে ডাকছে। চন্দ্রিকা বলল, তুমি কে? চাঁদ মা হাসলেন, আমি তোর মা, তুই আমার কন্যা। 12 বছর হয়ে গেল, এখন তোর ফিরে আসার সময়। চন্দ্রিকা বুঝে ওঠার আগেই আলো ঘিরে ধরল তাকে, আর সে উড়ে গেল আকাশের দিকে। পরদিন সকালে রাজারানী দেখলেন, রাজকন্যা উধাও। রাজপ্রাসাদে কান্নার রোল পড়ে গেল। রাজা সাধুর কথা মনে করে বুঝলেন, এ যে সেই আলো ও ছায়ার ভবিষ্যৎবাণী। রাজা ঘোষণা করলেন, যে আমার কন্যাকে ফিরিয়ে আনবে, তাকে অর্ধেক রাজ্য দেব। এদিকে চন্দ্রিকা উঠে গেছে চাঁদের রাজ্যে। চারিদিকে রূপালী প্রাসাদ, দুধের নদী, সাদা ফুলের বন। চাঁদমা তাকে ভালোবেসে বললেন, এটাই তোর আসল বাড়ি। কিন্তু চন্দ্রিকার মন পড়ে আছে মাটির রাজ্যে, তার বাবা-মার কাছে। এক রাতে, যখন সে বাগানে একা বসে, তখন এক কালো ছায়া এসে দাঁড়াল সামনে। তুই চন্দ্রিকা? চন্দ্রিকা ভয় পেয়ে বলল, তুমি কে? আমি কালনাগ, পাতালের রাজা। তুই চাঁদের কন্যা, তাই আমার রাজ্যে আলো ঢোকে না। আমি তোর আলো চাই। চন্দ্রিকা ভয়ে কাঁপতে লাগল। কালনাগ বলল, তুই যদি আমার সঙ্গে পাতালে না আসিস, তবে আমি তোর রাজ্য অন্ধকারে ডুবিয়ে দেব। চন্দ্রিকা কেঁদে ফেলল। তার চোখের জল ঝরে পড়ে পৃথিবীর নদীতে মুক্তোর মতো ঝিলিক দিতে লাগল। রাজা সঙ্গে সঙ্গে সেই আলোতে রাজা চিনতে পারলেন, ডেকে বললেন, আমি মেয়েকে বাঁচাতে যাব। আমার মেয়ের কান্না। রাজপুরোহিত বললেন, রাজা, চাঁদের রাজ্যে যেতে হলে তুমিকে তপস্যা করতে হবে। 7 দিন নির্জলা উপবাসে চাঁদ দেবীর কাছে প্রার্থনা করো। রাজা তাই করলেন। 7ম রাতে চাঁদমা উপস্থিত হলেন। বললেন, রাজা, তোর ভালোবাসা সত্য। আমি তোর মেয়েকে রক্ষা করব, কিন্তু তাকে তুই নিজে আনতে পারবি না। তোর জন্য পাঠাচ্ছি এক যোদ্ধা, বাজুবীর। বাজুবীর ঝড়ের মতো এল, ডানায় বাতাস, চোখে আগুন। সে রাজাকে প্রণাম করে বলল, মহারাজ, আমি চন্দ্রিকাকে ফিরিয়ে আনব। বাজুবীর উড়ে গেল আকাশ পথে, চাঁদের রাজ্যে।
সেখানে সে চন্দ্রিকাকে খুঁজে পেল চাঁদের বাগানে, যেখানে কালনাগ তার দিকে এগিয়ে আসছে। বাজুবীর বজ্রের মতো চেঁচিয়ে উঠল, অন্ধকার, আলোকে স্পর্শ করো না। দুইয়ের মধ্যে শুরু হল ভয়ানক যুদ্ধ। কালনাগের চোখ থেকে বিষ ছুটে এল, বাজুবীরের হাত থেকে আলো ঝলসে উঠল। আকাশ কাঁপল, চাঁদ ঢেকে গেল মেঘে। চন্দ্রিকা চাঁদমার কোলে কেঁদে উঠল, মা, আমি বাড়ি যেতে চাই। চাঁদমা বললেন, তুই আলো, আলো কখনো বন্ধন মানে না। নিজের শক্তি চিনে নে। চন্দ্রিকা হাত তুলে বলল, আমি চাঁদের কন্যা, আমার আলো কোনো অন্ধকারে মিশবে না। তার শরীর থেকে আলো ছুটে বেরোল, সেই আলোয় কালনাগ বলে গেল ধোঁয়ায়। যুদ্ধ শেষ। বাজুবীর হাসল, রাজকন্যা, চল, তোমার রাজ্যে ফিরি। চাঁদমা চন্দ্রিকাকে জড়িয়ে ধরে বললেন, যখনই তুই আকাশের দিকে তাকাবি, আমি তোকে দেখব। এখন তুই যা।